ভাইয়া ভাইয়া, আমি একটা টেন্ট হাউসে গিয়ে লুকাইতাছি, তুমি কুইজা বার করবা আমি কোন টেন্ট হাউসের ভিতরে আছি। ঠিক আছে চিকু, তুমি গিয়ে লুকাও, আমি আমার চোখগুলা বন্ধ করতেছি। ঠিক আছে, আমি তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়ি। এই টেন্ট হাউসটাতে লুকাই, না না এই টেন্ট হাউসটাতে লুকাই, না না এই টেন্ট হাউসের না, মাঝখানে টেন্ট হাউসটাতে লুকাই। চিকু, আমি আইসা পড়তাছি, আর আমি তো জানি তুমি এই তিনটা টেন্ট হাউসের ভিতরে আসো। আমি এক্ষুনি তোমাকে বের করে ফেলতেছি। এইটা তুলে চিকুকে পেয়ে যাবো। আরে বাপরে, এটা কি? এটার ভিতরে তো একটা ছেলে হাগু করতেছে। আরে ছি, বুঝি না এইসব পোলাপান কোথায় থেকে টেন্ট হাউসের ভিতরে চলে আসে। মনে হইতাছে চিকু ওই টেন্ট হাউসটার ভিতরে আছে, তাড়াতাড়ি তুলে দেখি। আরে বাপরে, এই টেন্ট হাউসটা তো খালি, এই টেন্ট হাউসের ভিতরে তো চিকু নাই। তার মানে চিকু এই টেন্ট হাউসটার ভিতরে আছে। এখন কোথায় পালাবা? তুমি যদি এই ছেলেটার মতো পবিত্র কাবা শরীফকে মন থেকে ভালোবাসা থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে লাভ ইমোজিটা কমেন্ট করো। আরে বাপরে, চিকু তো এটার ভিতরে নাই। এটার ভিতরে তো শুধু একটা বালতি। আচ্ছা, এই বালতিটার ভিতরে কি থাকতে পারে? মনে হয় চিকু এটার ভিতরে এখনই মজা দেখাইতেছি। আরে বাপরে, এটার ভিতরে তো সাপ। তাড়াতাড়ি এখান থেকে পালাই আমি।